বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো অবশ্যই থাম্বনেল টাইটেল দেখে বুঝছেন যে কিভাবে ছাগলকে 3 দিনের ভিতরে হিটে আনা যায়, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনার যদি কোনো মূল্যবান মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, আমরা সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা যারা ছাগল পালন করি তারা অবশ্যই বাচ্চা প্রোডাকশনের জন্যই ছাগল পালন করি। যদি একটা খামারে যদি একটা ছাগল যদি বছরে অন্তত 2বার বাচ্চা না দেয় তাহলে আপনি লাভের মুখ দেখবেন না। তো অনেক সময় দেখা গেছে হয় কি, বাচ্চারা মানে একবার ছাগল বাচ্চা দেওয়ার পরে পরবর্তীতে 2 মাস 3 মাস 6 মাসও হয়ে যায়, ছাগল হিটে আসে না। তো আমাদের সাথে এমন হয়েছিল। আমরা কিছু ছাগল আমাদের বাচ্চা দেওয়ার 6 মাস পরেও হিটে আসেনি। তো মূলত আমরা আপনাদেরকে প্রমাণ সহকারে বলার চেষ্টা করব আর জানানোর চেষ্টা করব যে কীভাবে আমরা ছাগলকে হিটে আনছিলাম আর কীভাবে আমাদের ছাগল পরবর্তীতে গাভ হয়ে আবার বাচ্চাও দিছে। কিছুদিন আগে ভিডিওতে দেখছিলেন যে আমাদের একসাথে একই দিনে 2টা ছাগল বাচ্চা দিছে। তো আমরা ওদেরকে ওই 2টা ছাগলকে একই দিনে বীজ দিয়েছিলাম, সে কারণেই একই দিনে বাচ্চা দিছে 1 ঘন্টার ব্যবধানে। তো আসলে সেটা হচ্ছে যে আপনি যদি আপনার ছাগল মিনিমাম 1 মাসের ভিতরে যদি হিটে না আসে তাহলে আপনি ওই ছাগলটিকে কৃমির ডোজ করে নেবেন। কৃমি ট্যাবলেট খাওয়ানোর, ছাগলের পেটে অতিরিক্ত কৃমি থাকলে অনেক সময় ছাগল হিটে আসে না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তাকে কৃমির ট্যাবলেট খাইয়ে 3 দিন মিনিমাম 5 দিন লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিক খাওয়ানোর 5 দিন পর দিন থেকে আবার তাকে 5 দিন জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়ানোর কোর্সটা শেষ হওয়ার পরে আপনি ওকে এডি থ্রি সিরাপ এনে মিনিমাম 5 দিন 5 মিলি করে প্রথমে খাওয়াবেন। আশা করি ইনশাআল্লাহ 3 দিন থেকে 5 দিনের ভিতরে ও হিটে চলে আসবে। তো বন্ধুরা, আমাদের সাথে এমন হয়েছিল, আমাদের একটা ছাগল মিনিমাম 6 মাস হিটে আসে নাই, একটা না 2টা ছাগল। তো এরপরে আমরা যখন ওদেরকে কৃমির ডোজ করাইয়া করা শুরু করছি, জিঙ্ক খাওয়াইছি, লিভার টনিক খাওয়াইছি, তারপরে লিভার টনিক খাওয়ানোর পরে যখন আপনার এডি3 খাওয়ানো শুরু করছি, 3 দিনের মাথায় 2টা হিটে চলে আসছে। 2টাকে একসাথে বীজ দেওয়া হয়েছে, যেমন কি এই ছাগলটা যেটাকে আপনারা দেখতে পাইতেছেন, এটা আর আরেকটা ছাগল ছিল, ওই 2টা একসাথেই বীজ দেওয়া হয়েছিল। পরবর্তীতে আবার ওই 2টা ছাগল একসাথেই আবার বাচ্চা দিছে। প্রথমে একটা ছাগল বাচ্চা দিছিল, 2টা বাচ্চা, এরপরে আরেকটা ছাগল বাচ্চা দিছে 1 ঘন্টার ব্যবধানে। পরবর্তীতে আমরা আরও 2টা ছাগলকে এভাবে এডি3 খাইয়ে আবারও 3 দিনের মাথায় হিটে আসছিল। তো ওই 2টাকেও একই দিনে একই সময় বীজ দিছি। তো আশা করি ওইগুলো কিছুদিনের ভিতরে বাচ্চা দিবে। একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনি এডি3 খাওয়ানোর আগে অন্তত ছাগলকে কৃমিমুক্ত করে নিতে হবে। কৃমিমুক্ত যদি না করেন তাহলে এডি3 কোনোভাবেই কাজ করবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।